হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড অনলাইন আর আমি নাজমুল। সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে প্রথম আমি ফেস ক্যাম ভিডিও করছি, কেমন লাগছে ভিউয়ার্স কমেন্টে জানাবেন। আর আজকে আমি একটি প্রোডাক্টে রিভিউ করব, সেটা নতুন ইউটিউবারদের ফেস ক্যাম ভিডিও করতে পারে না, ওটার জন্য একটা ট্রাইপড আছে, এটা রিভিউ করবো আজকে। ভিউয়ার্স কেমন লাগে জানাবেন। ভিউয়ার্স অনেক কম, ভিউয়ার্স আপনারা 500 এবং স্বল্প মূল্যে কিনতে পারবেন। এটা 500 থেকে 600 এর ভিতরে আছে। এটা যে কোনো আপনাদের কাছে নিকটবর্তী সব থেকে কিনতে পারবেন। চলুন ভিউয়ার্স ভিডিওটি শুরু করি। আমরা এখন দেখাবো আপনারা কিভাবে আনবক্সিং করবেন, এটার ভিতরে কি কি আছে এবং কিভাবে এটা সেটিং করবেন। ভিউয়ার্স এটা সিম্পলি পাশে সব থেকে মিলে এমনি সিম্পলি কিছু দেওয়া থাকে না। ভিউয়ার্স এটি আমরা আনবক্স করছি এখন। আনবক্সের প্রথমে ভিউয়ার্স এগুলো দেখেন, ফ্রন্টে দেখা যাচ্ছে, এগুলো সবগুলো এখান থেকে লেখা আছে কি কি আছে কেমন কি। আমার তুমি বলি ট্রাইপডটি নতুন ইউজারদের জন্য অনেক সুন্দর হবে। প্রথমে আছে এটা মোবাইলে সেট করতে হয়, সবগুলো দেখাবো। ট্রাইপডটা অনেক সুন্দর, ব্ল্যাক, আপনি যে কোনো কালারের কিনতে পারবেন আপনার ইচ্ছা মতো। অনেক সুন্দর, আমি অবশ্যই কালারটা নিয়েছি, আর আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। এটা দিয়ে আপনি আপনার সেটিংটা ভালো করে নিতে পারবেন। এটা কাছে দিয়ে ইয়ে করে এটা দিয়ে আপনি আপনার যেদিকে ইচ্ছা সেদিকে ঘোরাতে পারবেন। এটা দিয়ে একটু কমে তারপরে করতে পারবেন। আমরা সেটিং করি। আগে প্রথমে এটা আপনি লাগিয়ে নেবেন, এখানে লাগিয়ে দেবেন। সুন্দর হয়ে গেছে। এবার আপনারা আমাদের সাইজ মতন এটা দিতে পারেন, এভাবে ছোট করে। আর যদি বড় করতে চান তাহলে এখানে 3টা পোর্ট আছে, একটা করে আনবক্স করে কি করবেন, আছে দাম বলে দেবে। অনেক লাভ হবে, আমি দেখাচ্ছি সম্পূর্ণটা। অনেক বড়, যারা নতুন ইউটিউবার তারা ফেস ক্যাম সহজে ভিডিও করতে পারবেন। ফেস ক্যাম ভিডিও করলে ভিউয়ার্স আপনাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে। এজন্য আমি প্রথম ফেস ক্যাম ভিডিও করছি। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হবে। এটা ভিউয়ার্স আমাদের রেডি হয়ে গেছে প্রায় সম্পূর্ণই। এটা অনেক লম্বাই আছে, অনেক লম্বা। এটা আপনাদের ইচ্ছা মতো আপনি ছোট বড় করে নিতে পারবেন। দেখাবো কিভাবে মোবাইলটা সেট করবেন এবং মোবাইল দিয়ে ভিডিও করবেন। আমি ছোট করে নিই সুবিধার্থে। আবার ছোট করে নিই। আপনার ফোন সেট করতে হবে, সহজেই সেট করে আপনি আপনার মতন আরেকটা আছে, আপনি এখান থেকে আপনার সহজ মতো নিয়ে যাবে। এগুলো লম্বা করে নেবেন, অনেক লম্বা এটা প্রায় পাসপোর্ট সাইজে। আমি ফোনটা দিয়ে দেখুন, একটা ফোন দিয়ে আমি আগে দেখাই। তাহলে আমি এখন দেখাবো কিভাবে ফোনটা সেটিং করবেন। ব্র্যান্ডার থেকে ফোনটা নিয়ে এসেছি। সেটিং করবেন, এখান থেকে আপনি সেটিং করে রাখবেন। তারপর আপনার ইচ্ছা মতন সাইজ বড় করে নেবেন। দেখলাম আপনি নিচেও করতে পারবেন, উঁচু করতে পারবেন, কাজও করতে পারবেন।
130 ডিগ্রি 160 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ঘোরাতে পারবেন ভিডিও। আপনার ইচ্ছা মতন আপনি ভিডিও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ছবি তুলতে পারবেন, ক্যামেরা সেটিং দিয়ে টাইম ওয়াশ দিয়ে ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর লেগেছে ভিউয়ার্স, আপনি আপনার ভিডিও থেকে সহজে কিনে নিতে পারবেন। আর নতুন ভিডিওদের জন্য একটি সুন্দর, যারা ফেস ক্যাম ভিডিও করতে চায় কিন্তু ক্যামেরা ঝামেলা থেকে না, তারা অতি সহজেই ট্রাইপড দিয়ে আপনারা সহজে ভিডিও করতে পারবেন। ভিউয়ার্স আরেকটা জিনিস আছে, এখানে একটা মেট্রিক্যালি ইয়ে আছে, এটা দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার ক্যামেরাটা সোজা আছে কি লেখা আছে। এখান থেকে আপনি এদিকে করলে এটা এদিকে যায়, এটা দিয়ে আপনি দেখতে পারবেন। ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলবেন এবং লাইক শেয়ার তো থাকবেই। আর লাইক শেয়ার করলে কি হয় ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাবে। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। খোদা হাফেজ।